হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে চিকেন। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে আলু ভেজে নেব। আলুতে সামান্য হলুদ দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম, আলু ভালোভাবে ভেজে নেব। আলু ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। চিকেনে আমি দই, নুন আর দই মাংসয় মাখিয়ে নেব। চিকেনে আমি নুন আর দই মাখিয়ে নিয়েছি। তেলের ওপর গরম মশলা দিয়ে দেবো। জয়িত্রী, সাজিরে, লং, এলাইচি, বড় এলাচ আর ডালচিনি দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভালোভাবে ভাজবো। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দেবো। টমেটো বাটা, বাকি মশলাগুলো দিয়ে দেবো। 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1/2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1/2 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। পুদিনা পাতা, মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে নিলাম। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
ভালোভাবে চিকেন কষিয়ে নিয়েছি। এইবার আমি আলু দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনটা খুলে নিলাম। এইভাবে আমি আলু দিয়ে চিকেনের ঝোল বানিয়ে নিলাম। আমার ভিডিও পছন্দ হলে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আশা করি পছন্দ হবে, ভালো লাগবে। ভালো লাগলে বানিয়ে খাবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার বন্ধুরা।